আসসালামু আলাইকুম বন্ধুরা, রাফি মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার এবং রাফি মোবাইল ফিক্সের পক্ষ থেকে আমি অপু আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। এটি আসলে এই সময়ের কমন একটি প্রবলেম। তো ফোনটি কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে থেকে আমার এক ভাই পাঠিয়েছেন। আসলে ভাই পরিচয় আসলে দিতে মানা করেছেন, এই জন্য আমি সে পরিচয়টা দিলাম না। কারণ কিছুদিন আগে ভাই ফোনটি আসলে মোতালেব প্লাজা থেকে কাজ করানোর চেষ্টা করেছিলেন, বাট কাজটি আসলে সম্পূর্ণ হয়নি। তো পরবর্তীতে আমাদের ভিডিও দেখে উনি আমাদের কাছে আসলে নক করেছেন এবং ফোনটি পাঠিয়েছেন। তো ধন্যবাদ ভাইকে আসলে আমার কাছে ফোনটি পাঠানোর জন্য, বিশ্বাস রাখার জন্য। তো আমি চেষ্টা করে দেখি আসলে হয় কিনা, কারণ বাংলাদেশে একটা স্বনামধন্য মার্কেট হচ্ছে মোতালেব প্লাজা, যেখানে আসলে আপডেট লেভেলের কাজ বেশি হয়। তো সেখান থেকে ফোনটি ফেরত এসেছে, দেখি কি করা যায়। তো প্রথমেই দেখতে পাচ্ছেন যে আমি আসলে চার্জে ফোনটি ফ্ল্যাগ ইন করালাম এবং এখানে আসলে 0.1 অ্যাম্পিয়ার কনজিউম করছে। আপনার একটু জুম করে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে 0.1 অ্যাম্পিয়ার, কিন্তু ফোনে কোনো ধরনের লোগো সিম্বল কিছুই আসলো না। তো এ পর্যায়ে ফোনটিকে আমি খুলবো। তার আগে আমি আমার ইনস্ট্রুমেন্টগুলো যেগুলো দিয়ে আমি কাজ করব ফোনটি, আমি একটু এগুলোর সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে নিলাম। আর এ হচ্ছে আমার মাইক্রোস্কোপ, এটার সাহায্যে আমি আসলে আমার সবগুলো কাজ করে। তো এখন ফোনটিকে আসলে খোলার পালা। তো আমি একটু অকটেন ব্যবহার করে পরে ফোনটিকে আসলে খুলে নিচ্ছি। তো অনেকেই হিট দিয়ে খোলেন, আমি আসলে একটু তাড়াতাড়ি করার জন্য আসলে অকটেন ব্যবহার করলাম। আর ভিডিওটা আসলে অনেক লম্বা হয়ে যাবে বিধায় আমি আসলে ভিডিওর স্পিডটা আসলে অনেক বাড়িয়ে দিয়েছি। তো কোথাও আসলে যদি কারো কোনো প্রশ্ন থাকে পরে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর একটা কথা আসলে শেয়ার করি, সেটা হচ্ছে যে ভাই আমাকে ফোনটি পাঠিয়েছেন, উনি বলেছিলেন যে উনি আসলে এটা মোতালেব প্লাজাতে দেখিয়েছিলেন এবং ওইখান থেকে আসলে ওনাকে বলা হয়েছিল যে সিপিইউতে কাজ করতে হবে এবং সিপিইউতে তারা নাকি কাজ করেছেন, ওনার কাছ থেকে বিলও রেখেছেন। তো আমি ভাবলাম হয়তোবা যেহেতু বিল রেখেছেন হয়তোবা ওনারা সিপিইউতে কাজ করেছে। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন রিডিংটা কিন্তু 150-60 এটাতে কিন্তু আটকে রইল। আমার কিন্তু বোট কেবল দিয়েও সেম রিডিং দেখাচ্ছিল। তো যেটা বলতেছিলাম, তো ওনাকে আসলে বলেছিলেন যে সিপিইউতে কাজ করে দিয়েছেন। তো আমি ভাবছি যে অবস্থা আছে হয়তো এটা ওনারা আগে রিভলভ করেছেন, হয়তো র্যাম ঠিকমতো কানেক্টেড হয়নি, যে জন্য আসলে কাজটা সম্পূর্ণ হয়নি, অথবা অ্যাগেইন ডেট হয়ে গিয়েছে। তো আমার মনে হয় যে আমি সবচেয়ে বেশি বোকা হয়ে গেলাম আসলে এইখানটাতে এসে, যে ফোনটা আসলে রিভলভ করাই হয়নি, জাস্ট রিহট করা হয়েছে। এটা আমি তখন বুঝতে পারি যখন আমি আসলে আমার হটগান দিয়ে হিট দিয়ে আমি চেষ্টা করেছিলাম যে টুইজার দিয়ে হয়তো বা আইসিটাকে উঠিয়ে ফেলতে পারবো, কারণ রিভলভ করা থাকলে সাধারণত আর পেস্ট সাইড থেকে কাটতে হয় না। এবং এত সুন্দর করে সাইডে দিয়ে পেস্টটা কাটা ছিল, আমি আসলে একেবারেই কনফার্ম ছিলাম যে হয়তো ওনারা রিভলভ করেছেন একবার। তো আমি ভাবছি যে হটগানে একটু হিট প্রয়োগ করব আর হয়তো টুইজারের মাথা দিয়ে উঠে যাবে। বিষয়টা আসলে একেবারে তার ব্যতিক্রমী ছিল। ভিডিওর সামনে আপনারা দেখবেন এখন যে আমি টুইজার দিয়ে আসলে কয়েকবার চেষ্টা করেছি যে আইসিটাকে নর্মালি তোলার জন্য। আমি একটু পেস্ট ব্যবহার করেছিলাম আইসিটাকে নর্মালি তোলার জন্য। আমার টেম্পারেচার তখন ছিল 350 আর এয়ার ছিল 4। তো আমি টুইজার দিয়ে কয়েকবার চেষ্টা করেছি, কিন্তু আসলে দেখতেছিলাম যে আসলে আইসিটি কোনোভাবেই নড়ছে না। তখন আমার একটু ঘটকা লাগলো আসলে সিপিইউটা আসলে কি রিভলভ করা কিনা। আমি কী বলবো, আমি আসলে বোকা হয়ে গেছি যে সিপিইউটা আসলে রিভলভ করা না, আসলে সিপিইউটা জাস্ট পেস্টেড, এখনও পেস্টেড আছে। ওনারা জাস্ট একটু হয়তো উপর থেকে রিহট করছে, কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে যে সাইড থেকে ওনারা গ্লুটা কেটে নিয়েছিল। এইটা আমাকে সবচেয়ে বেশি অবাক করেছে যে সাইড থেকে কেন গ্লুটা কেটে নিল, তারপরে কেন রিভলভটা তারা করলো না। হয়তো গ্লু কাটার পরে এই হিটে আসলে ফোন চালু হয়ে গেছে, তখন হয়তো ওনারা আসলে বিলটা রেখে দিয়েছে। যাই হোক, আমি এখন মূল কাজে আসলে ফোকাস দিচ্ছিলাম পরে, এবং আমি যেভাবে আসলে ডাবল টেকারের র্যাম আসলে যেভাবে আসলে রিমুভ করতে হবে, আমি ওভাবে আসলে একটা আর্ট নাইফের সাহায্যে আপনারা দেখতে পাচ্ছেন যে আমি র্যামটাকে আলাদা করার চেষ্টা করছি।
তো যেহেতু আমি প্রথমে আসলে একটু ভুল করে ফেলছিলাম, সেই জন্য আসলে আমার জন্য একটু সমস্যা হয়ে গেল। কারণ র্যামটা বেসিক্যালি তোলার জন্য হয়তো আমি আর সাইড থেকে আরেকটু টিন কেটে নিতাম, আমি আর একটু স্পেস পেতাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ শেষমেশ আসলে র্যামটাকে আমি সাকসেসফুলি আসলে রিমুভ করতে সক্ষম হয়েছি। তো দেখতে পাচ্ছেন যে আমি র্যামটাকে খুব সুন্দর মতো রিমুভ করে নিলাম এবং পুরোপুরি পেস্টেড। আসলে এই জায়গায় আমি এসে হতভম্ব যে না, ওনারা একটু রিভলভ করেনি। রিভলভ করা তো দূরে থাক, আসলে সিপিউটাই তুলেনি। তো যাই হোক, এখন র্যাম উঠানোর পালা শেষ। আমি তারপরও সাইড থেকে আরেকটু যদি কোনো আলাদা গ্লু টুলু থাকে ওটা আসলে রিমুভ করার চেষ্টা করে নিলাম আমার আরেকটি আর্থ নাইফের সাহায্যে। আমি কিন্তু আমার যে টুলসগুলো দিয়ে কাজ করি ওগুলো আপনাদের সাথে পরিচয় করে দিলাম। টুলসগুলো বেসিক্যালি একেবারে নতুন না, অনেক দিন যাবতে আমি এই টুলসগুলো দিয়ে কাজ করি। তবে সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো যে যে টুলস দিয়ে কাজ করেন না কেন, টুলসটা পরিষ্কার রাখাটা হচ্ছে সবচেয়ে জরুরি কথা। তো আপনাদের কাছে আসলে যারা নতুন টেকনিশিয়ান আছেন তাদের কাছে অনুরোধ হচ্ছে, যে টুলসটা দিয়ে আপনি কাজ করবেন চেষ্টা করবেন কাজ করার পরেই টুলসটাকে আপনার থিনার হোক বা অকটেন হোক, যেটাই হোক, আপনি ওটাকে আসলে খুব ক্লিন করে তারপরে আসলে আপনার সেটআপে রেখে দিবেন। তাহলে হয় কি, আপনার আসলে কাজ করতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করবেন এবং আপনার কাজটাও ইনশাআল্লাহ সফল হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। তো এখন সিপিইউ উঠানোর পালা। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন 360 আমার টেম্পারেচার এবং আছে 45 ছিল এয়ার। আমি এইটা দিয়ে আসলে সিপিইউটাকে তুলে ফেললাম আমার আর্থ নাইফের সাহায্যে। যেহেতু আমি আগে স্পেস করে নেইনি, সেজন্য আসলে আমি পুরোপুরি আর্থ নাইফটা আসলে পুশ করিনি, জাস্ট সাইড থেকে একটু একটু আড়ি দিয়ে হাতের ক্যাশের মাধ্যমে আসলে কিন্তু উঠিয়ে ফেলা। তো এই ক্ষেত্রে অনেকেই ভুল করেন, খুব জোরে আসলে আপনারা একটা নাইফটা দিয়ে আসলে চারি দেন, আসলে সেক্ষেত্রে সিপিইউ ড্যামেজ হওয়ার সম্ভাবনা খুব বেড়ে যায়। তো সেক্ষেত্রে অবশ্যই আমার ট্রিক্সটা ফলো করবেন, হালকা একটু পুশ করে আপনার হিট এবং হাতের কম্বিনেশনটা স্কিলটা আসলে এক থাকতে হবে। সেজন্য প্রচুর পরিমাণে আপনাকে প্র্যাকটিস করতে হবে। যে ফোনগুলো আসলে ডেট আছে ওগুলোর ডাবল টিকারগুলো এভাবেই আপনাকে তুলতে হবে। তো এবার সিপিইউর নিচের যেই এক্সট্রা রাং ছিল সেগুলো পরিষ্কার করার পরে আমি আসলে সিপিইউটা রিভল করে নিলাম। রিভলের ভিডিওটা আসলে আমার মাইক্রোস্কোপে ছিল, কিন্তু মাইক্রোস্কোপ ভিডিওগুলো আমি আসলে ভেঙে ভেঙে আসতেছিলো, এই জন্য আসলে আমি দিতে পারলাম না। আমার আসলে মাইক্রোস্কোপের যে ক্যামেরাটা ওখানে সেটিংসে একটু প্রবলেম ছিল, তো আমি প্রথমে আসলে খেয়াল করিনি, আমি দুঃখিত। তো রিভল করা আসলে বেসিক্যালি সবাই জানেন। তো রিভল করার পর আমি আইসিটিকে বসিয়ে নিয়েছি। এবার আসলে চেক দেওয়ার পালা যে আইসিটি ঠিকমতো বসলো কিনা বা কাজটা সাকসেস হলো কিনা, এবং খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিলাম, পুরো বোর্ডটিকে ক্লিন করে নিলাম। এবং ক্লিন করার আসলে বিকল্প নেই, আপনি ছোট্ট একটা রাঙের যদি একটা দানা যদি থেকে যায় তখন কিন্তু আপনি একটা প্রবলেমে পড়তে পারেন, অন্য কোনো সমস্যা দেখা দিতে পারে। চার্জিং ইন করলাম এবং দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ আমার ফোনটি কিন্তু অন হয়েছে এবং ফোনে চার্জ নেই সেটা সিগন্যালটা শো করছে, যেটা কিন্তু এর আগে কিন্তু শো করে নেই। তো একটু চার্জ হওয়া পর্যন্ত অপেক্ষা করার পালা আসলে। তো দেখতে পাচ্ছেন যে ফোনে এখন আসলে একটু চার্জ হচ্ছে। তো বন্ধুরা, কাজ করার সময় অবশ্যই আপনাকে মানে হবে না এরকম চিন্তাভাবনা মন মানসিকতা নিয়ে কাজ করবেন না, চেষ্টা করবেন, ইনশাল্লাহ হতেও পারে। কারণ একজনের কাছে না হলে যে আরেকজনের কাছে হবে না এরকম কোনো ইয়ে নেই। আমি আমার কাস্টমারকে আমার কোনো জায়গায় যদি আমি নিজে সফল না হই, আমি কিন্তু কাস্টমারকে বলে দিই ভাই আরেক জায়গায় দেখাইতে পারেন, কোনো সমস্যা নেই। বাট চেষ্টা করি কাস্টমার আমাকে যেই কন্ডিশনে দিয়েছিল সেই কন্ডিশনে ফেরত দেওয়ার জন্য। যাক, আলহামদুলিল্লাহ আমার ফোনটা আসলে কিন্তু দেখতে পাচ্ছেন যে পোকো লেখা চলে আসছে। ইনশাআল্লাহ পুরোপুরিভাবে ফোনটি অন হবে এবং অন হওয়ার পরে আমি আসলে ফোনটি স্টেপ বাই স্টেপ চেক করে দেখব যে সব কিছু অ্যাকুরেট আছে কি না। কারণ এগুলো আসলে র্যাম, সিপিইউ এগুলোর প্রত্যেকটা বল খুব ইম্পর্ট্যান্ট। এগুলো যদি কোনোটা আসলে ডিসকানেক্ট থাকে সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে অডিও থাকবে না অথবা ক্যামেরায় প্রবলেম হবে। তো আমি আসলে সবগুলো আসলে ঠিকমতো করার জন্য আসলে চেক করে নিলাম। কাস্টমার থেকে আসলে ফোন দিয়ে লকটা জেনে আমি দেন হচ্ছে চেক করতেছি। দেখলাম ক্যামেরাতে চলে গেলাম এবং ক্যামেরাতে যাওয়ার পর প্রত্যেকটা ক্যামেরার মুড, প্রত্যেকটা মুড কিন্তু কাজ করছে এবং টাচটা কিন্তু কাজ করছে এবং সেলফি ক্যামেরাটা আলহামদুলিল্লাহ কাজ করছে এবং আমরা কাস্টমারকেও কাজটি খুব সুন্দরভাবে আসলে হ্যান্ডেল করতে পেরেছি এবং কাস্টমারও আলহামদুলিল্লাহ খুব খুশি হয়েছে। তো যে বিষয়টা আসলে বলার সেটা হচ্ছে যে
সিপিইউর কাজ করার ক্ষেত্রে আসলে রিহট করার পরে আসলে এটা আসলে স্থায়ী হয় না, এটা আসলে কোনো স্থায়ী সমাধান হতে পারে না। তো আমাদের যেটা করার প্রয়োজন সেটা হচ্ছে আমরা আসলে যদি আমাদের পারা থাকে তাহলে আমরা অবশ্যই সিপিইউটা পুরোপুরি রিভলভ করে দেব, আর নয়তো সিনিয়র কোনো টেকনিশিয়ানের সহযোগিতা নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কারো যদি আইসি লেভেলের কাজ শেখার জন্য কেউ আগ্রহী হন, যদি কম আপনাদের আসলে আইসি লেভেলের কাজ সম্পর্কে দক্ষতা কম থাকে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। রাফি মোবাইল রিপেয়ার ট্রেনিং সেন্টার, সেটা হচ্ছে রাজধানীর ঢাকার উত্তর বাড্ডাতে অবস্থিত। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।